আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কবুতরের ক্যালসিয়ামের অভাবে কি কি সমস্যা হয় এবং কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে কি কি খাওয়াবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেই কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হলে কি কি সমস্যা হয়। কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি হলে সবচেয়ে বেশি সমস্যা হয় কবুতরের ডিম বাচ্চায়। কবুতর যখন ডিম পাড়ে তখন অনেক সময় দেখা যায় কবুতরের ডিমের খোসা পাতলা হয়, এতটাই পাতলা হয় যে সে ডিম থেকে কোনো বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে না। অধিকাংশ সময় আবার দেখা যায় একটা ডিম বড় হয়, আবার একটা ডিম অনেক ছোট হয়। এই ডিমগুলো থেকে কোনো প্রকার বাচ্চা ফোটে না। কবুতরের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে কবুতর অনেক সময় ডিম দেয়া বন্ধ করে দেয়, আবার ডিম দিলেও অনেক সময় পরপর ডিম দিয়ে থাকে। অনেক দেরিতে ডিম দিলেও সে ডিম জমে না এবং ডিম থেকে কোনো প্রকার বাচ্চা ফোটে না। কবুতরের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে কবুতর ডিম পারলেও অনেক সময় কবুতর ডিমে তা দেয় না, আবার ডিমে তা দিলেও মাঝপথে এসে আর কবুতর ডিমে তা দেয় না। অধিকাংশ সময়ই কিন্তু কবুতরের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে এই সমস্যাটি হয়। কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটে না, আবার বাচ্চা ফুটলেও বাচ্চাগুলো অনেক দুর্বল হয়, যার ফলে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো মারা যায়। আবার অনেক সময় কবুতরের ডিমের ভিতরেই বাচ্চাগুলো মারা যায়। এই সমস্যাগুলো কিন্তু কবুতরের ক্যালসিয়ামের অভাবেই হয়ে থাকে। তবে এর মধ্যে প্রধান যে সমস্যাটি হয় সেটি হলো কবুতরগুলো অনেক দুর্বল হয়ে যায়। একটা সময় কবুতরগুলো প্যারালাইজড হয়ে যায় এবং হাঁটতে পারে না। এবার আসুন জেনে নেই কবুতরের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কবুতরকে কি কি খাবার খাওয়াবেন। কবুতরের ক্যালসিয়ামের অভাব পূরণ করতে মিক্স খাবারের কোনো বিকল্প নেই। যেমন মিক্স খাবারে রয়েছে ধান, গম, ভুট্টা, ডাবরি, ছোলা, মুসুরি এবং সরিষা। এই খাবারগুলো কবুতরের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে অনেক সহায়তা করে। তাই আপনারা অবশ্যই কবুতরকে মিক্স খাবার খাওয়াবেন। এছাড়াও কবুতরকে ডিমের খোসা খাওয়ালে কবুতরের ক্যালসিয়ামের অভাব অনেকটাই পূরণ হয়। কবুতর যদি ডিমের খোসা এমনিতেই খেতে না চায় তবে গ্রিটের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। কবুতরের শরীরে ক্যালসিয়ামের অভাব বেশি হলে তবে অবশ্যই কবুতরকে ক্যালসিয়াম কোর্স করাতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।